আপনি কি ভিডিও এডিটিং করেন? তাহলে এই ওয়েবসাইটটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এই একটি ওয়েবসাইটে আপনি হাজার হাজার একসাথে অনেক সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে পাবেন আপনি বিশাল একটি সাউন্ড লাইব্রেরি, যে কোনো সাউন্ড এক ক্লিকে প্রিভিউ করে শুনতে পারবেন। আর পছন্দ হলে সঙ্গে সঙ্গে ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে অ্যাডজাস্ট করে লাগাতে পারবেন। মনে রাখবেন, ভিডিওর মধ্যে সাউন্ড ইফেক্ট ব্যবহার করলে ভিডিওর কোয়ালিটি অনেক গুণ বেড়ে যায়। আর এই ভিডিওটি সেভ করে রাখুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এরকম এআই টিপস পেতে ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখুন।